আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, পারিবারিক সফরে আমরা এসেছি পার্বত্য চট্টগ্রামের বান্দরবনে। প্রিয় জন্মভূমি বাংলাদেশের যে কয়েকটি সৌন্দর্যমণ্ডিত এলাকা আছে, তার মধ্যে সবচেয়ে আমার দেখা সৌন্দর্যময় এলাকা হলো বান্দরবান। মেঘ এবং পাহাড়ের যে লুকোচুরি খেলা, এটা আসলেই যে কোনো পর্যটককেই মুগ্ধ করে ফেলবে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক সারাদিন আমরা বান্দরবনের কোন কোন দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করেছি। আমি আছি বান্দরবনের পরিচিত একটি জায়গা, স্বর্ণ মন্দিরে। বিশাল এক হাতি, এটা কিন্তু ড্রাগন, বৌদ্ধ ধর্মের তীর্থস্থান। এর একটা ঘন্টা, অনেক বড় ঘন্টা। পরিবার নিয়ে আমরা আসছি এখানে বেড়াতে। বুদ্ধের বিশাল একটা মূর্তি, জান কাহা এসে কেমন থাকতেছে বাপ, সেই লাগতেছে। পাহাড় পাহাড়, এটা শীর্ষ কেন ফুল ছিটতে হয় না। আমার মা জান এসছে, আম্মা জান। বুদ্ধের একটা মূর্তি, তারা পূজা করছে। ওই যে ওখানে টাকা, পূজা করার একটা টাকা আছে, পানি দিছে বোতলে। শ্বেত পাথরের একটা মূর্তি। স্বর্ণ মন্দির পরিদর্শনের পর আমরা আসলাম প্রাকৃতিক অপূর্ব লীলাভূমি নীলাচলে। এটা হলো নীলাচল, বুঝছা? নীলাচল, এই নীলাচল। আকাশে মেঘ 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 পড়তেছে, দেখেন মেঘ মেঘ, শুধু মেঘ আর মেঘ। কত গভীর, চোখই যায় না। সুন্দর একটি জায়গা, একদম মেঘের সাথে মানে কথা বলা যায় এখানে। নীলাচল, বান্দরবন। এ কোনে ভাই? এটা হচ্ছে হলো বান্দরবন জেলার একটা উপত্যকা, তার নাম হচ্ছে হলো নীলাচল। নীলাচল। আমরা এখানে আসছি এখানে বিনোদন করার জন্য, আল্লাহ পাকের নীলাভূমি দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা তো পুরো আসছি, এখানে বৃষ্টি পড়ছে, অথচ দেখেন আকাশে কোনো উপরে মেঘ নেই, নিচে মেঘ, সেটা আমরা দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নীলাভূমি, আল্লাহ পাকের নীলা খেলা, এটাই বড় বাস্তবতা। অনেক সুন্দর জায়গা এটা, নীলাচল। নীলাচল দেখতে পাচ্ছেন আপনারা। আমরা পাহাড়ের একদম উপরে আছি, আর নিচের জায়গাটা ওই যে আমাদের দর্শনার্থীরা নেমে যাচ্ছে এই রাস্তা দিয়ে, একদম নিচে আমরা নামতেছি। প্রথমে ভেবেছিলাম এগুলো কুয়াশা, শীতের সকালের কুয়াশা, কিন্তু সেটা ভুল প্রমাণিত হলো যখন সেই কুয়াশাগুলো টপ টপ করে মাটিতে পড়ছিল। পাহাড়ের মাটিতে এগুলো কুয়াশা না, মেঘ টপ টপ করে পড়ছিল। ধীরে ধীরে যখন আকাশটা একটু ফর্সা হতে শুরু করলো, ঠিক তখন দেখতে পেলাম পাহাড় এবং মেঘের লুকোচুরি। কি অপরূপ দৃশ্য! আমার সোনার বাংলাদেশ এত সুন্দর হতে পারে কখনো কল্পনাও করতে পারি নাই। ওই দূর পাহাড়ের চূড়ার সাথে মেঘের লুকোচুরি খেলা এক অপরূপ দৃশ্য আমরা অবলোকন করছিলাম। সবাই যেন মুগ্ধ হয়ে গেল মুহূর্তেই। এত সুন্দর
রোদের ঝিলিক যখন মেরে উঠল সারা পাহাড়ের গায়ে, ঠিক আমরা আসল চিত্রটা দেখতে পেলাম পাহাড়ে। এত সুন্দর, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। রিসোর্ট থেকে আমরা সকালবেলা রওনা দিচ্ছি। প্রথমে তো কুয়াশা ছিল, কিন্তু এখন কিন্তু কুয়াশা ভেদ করে সূর্য উঠেছে। আর সূর্য ওঠার পরে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের সাথে মেঘের যে খেলা এবং সুন্দর যে দৃশ্য, এগুলো আমরা উপভোগ করছি। চলুন দেখা যাক আজকের আমরা কি কি ঘুরে দেখি। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙর পইড়া রইছে হায়রে সারিং বাড়ির ঘরে। এই না পথ ধইরা আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়ায় আমার। কি চোখের মায়া দেখালে আমায়, কি মায়ার বাঁধনে বাঁধলে আমায়। এ বাঁধন কখনো যাবে না খুলে, যাব না কখনো তোমাকে ভুলে। ও প্রিয়তম তুমি কত যে আপন, তোমাকে পেয়ে পেলাম নতুন জীবন। তোমারই কণ্ঠ লাগে কত যে মধুর, পাহাড়ের উপরে মেঘ, মেহেদি ও আল্লাহু আকবার, কি সুন্দর রে, দারুণ একটা দৃশ্য তুললাম। ফেলে পাই সাত আসমান, তুমি যে আমার চির সাধনার ধন। তোমাকেই চেয়েছি, তোমাকেই পেয়েছি, তোমাতে হতে চাই আমি বিলীন। ও প্রিয়তম তুমি কত যে আপন, তোমাকে পেয়ে পেলাম নতুন জীবন। তোমার সাথে এক পথে হেঁটে চলা, তোমার সাথে নানান কথা বলা, কত যে খুনসুটি হেসে লুটোপুটি, ছোট বুড়োর কত কথা হতো কাটাকাটি, কত যে স্মৃতির মিনার তোমাতেই গড়েছি। তোমাকে হারালে হবে আমার মরণ। ও প্রিয়তম তুমি কত যে আপন, তোমাকে পেয়ে পেলাম নতুন জীবন। আলমেয়ারোয়াতে ছিল পরিচয়, পৃথিবীতে তাই তো হলো পরিণয়। জীবনের সব সময় তোমাকে দিতে চাই, তুমি হীন আর কেউ আপন যে আমার নাই। তোমারই আশাতে চাই বেঁচে থাকতে, তুমি যে আমার সেরা পরম প্রিয়জন। ও প্রিয় পাহাড়ে উঠে আসলে আমরা ক্লান্ত, এই জন্য আমরা এখন আখের রস খাবো।
জাতীয় ভাই আখের রস আনছে। তুই চোখের মায়া দেখালে কি মায়ার বাঁধনে এ বাঁধন কখনো যাবে না খুলে, যাব না কখনো তোমাকে ভুলে। ও প্রিয়তম তুমি কত যাও। যে আপন, যাও, যাও, যাও। তোমাকে পেয়ে পেলাম নতুন জীবন। এটা খালি ভিডিও হচ্ছে দাঁড়া। আমার জানলাম চাচা অরণ হয়ে গেছে বাবু, অরণ হয়ে গেছে। হ্যাঁ তুমি যে কত আপন জানে আমার এই ভালো জায়গায়। মন, তুমি কত প্রিয়জন তা কি জানোনি কখন। তুমি জীবনে আমার সীমাহীন গহীন আধার, মন হরণি তুমি মন ভেঙ্গো না, হয় না কখনো গোপন। মন হরণি তুমি মন ভেঙ্গো না, হয় না কখনো গোপন। সূর্যর কিন্তু দেখা নাই। আমরা আছি বান্দরবন নীলাচল, নীলের একদম পাহাড়ে, কিন্তু এই যে চারপাশে শুধু মেঘ আর মেঘ। সুন্দর একটি ভিউ আমরা আসছি এখানে, সবাই কিন্তু এখানে ছবি ওঠে। আছে আমাদের জননেতা হাসান মাহমুদ। আমি একা পথ চালা, আর মনে একা কথা বলা, মানে না মন শোনো বারণ, বলো কি সে কারণ, কেন জীবনে আজ নেমে এলো ঝড়। মন হরণি তুমি মন ভেঙ্গো না, হয় না কখনো গোপন। মন হরণি তুমি মন ভেঙ্গো না, হয় না কখনো গোপন। তুমি যে কত আপন জানে আমার এই মন, তুমি কত প্রিয়জন তা কি জানোনি কখন। তুমিহীন জীবনে আমার সীমাহীন গহীন আধার। ও গো মায়াবিনী মন হরণি, তুমি ছাড়া আমি বেদামি। আর ওখানে গেলে ভালো লাগবে। ছেড়ে যেও না, ফেলে দিও না, ভুলে যেও না, একা রেখে যেও না। জীবনটা করো না পুড়িয়ে ছারখার। মন হরণি তুমি মন ভেঙ্গা, হয় না কখনো গোপন। মন হরণি তুমি মন ভেঙ্গো না, হয় না কখনো গোপন। তুমি যে কত আপন জানে আমার এই মন, তুমি কত প্রিয়জন তা কি জানোনি কখন। তুমিহীন জীবনে আমার সীমাহীন গহীন আধার। এসো ভুলি দুজনেই ভেদাভেদ, ছুঁড়ে ফেলি অভিমান যে
না আমাকে, কি বুঝো না, শুনেও কেন শুন না, দেখেও কেন দেখ না, তুমি ছাড়া দায় বেঁচে থাকা। মন হরণি তুমি, মন ভেঙ্গো না, হয় না কখনো গো পর। মন হরণি তুমি, মন ভেঙ্গো না, হয় না কখনো গো পর। তুমি যে কত আপন জানে আমার এই মন, তুমি কত প্রিয়জন তা কি জানুনি কখন। তুমিহীন জীবনে আমার সীমাহীন গহীন আধার। মন হরণি তুমি, মন ভেঙ্গো না, হয় না কখনো গো পর। মন হরণি তুমি, মন ভেঙ্গো না, হয় না কখনো গো পর। আমাকে ছেড়ে যদি চলে যাও, আর কোনো দিন খবর না নাও, তবুও জল জলে তারা হয়ে তোমারই পথ পানেছে, জ্বলতেই থাকবো আমারন। আমাকে যদি তুমি ভুলে যেতে চাও, সবচেয়ে বেশি বড় ব্যথা দিতে চাও, ব্যথা নিয়ে কাটাবো জীবন। তোমাকে খুঁজে যাব ত্রিভুবন, তবু তোমার কোলে যেন হয় গো মরণ। আমাকে ছেড়ে যদি চলে যাও, আর কোনো দিন খবর না, তবুও জল জলে তারারা হয়ে তোমারই পথ পানেছে, জ্বলতেই থাকবো আমরণ। আমার স্মৃতি যদি মুছে দিতে চাও, স্মৃতির মিনার টুকু ভেঙে দিতে চাও, মুছতে চাইলেই কি পারা যায়। তোমার স্মৃতিগুলো অমর ক্ষয় চিরজাগরুক থাকবে, তা হবে না মলিন। আমাকে ছেড়ে তুমি যদি চলে যাও, আর কোনো দিন খবরও না নাও, তবু জলে জলে তারা হয়ে তোমারই পথ পানেছে, জ্বলতেই থাকবো আমরণ। আমাকে রেখে গান যদি গাইতে চাও, পাবে না প্রাণ তাতে যতই সুর দাও। সুর তাল লয় আমি, তুমি গানের সঞ্চারী, তোমার জন্যই বাঁচা মরা তুমি তো জীবন। আমাকে ছেড়ে যদি চলে যাও, আর কোনো দিন
পানে চেয়ে জলেতেই থাকবো আমরণ।